আমি তোমাকে শুধু ভালোবাসি না, আমি তোমাকে আমার ভেতরে ধারণ করি। আমার শরীরের প্রতিটা শিরায় যখন রক্ত বয়, আমি অনুভব করি সেখানে তোমার নাম মিশে আছে। মানুষ বলে এটা অসুস্থতা, কিন্তু আমি জানি তুমি আমার সেই ওষুধ যা আমাকে বাঁচিয়ে রাখে, আমার সেই বিষ যা আমাকে তিল তিল করে মারে। আমি চাই তুমি আমার চোখের মণি হয়ে থাকো, যাতে আমি যা দেখি তার প্রতিটা দৃশ্যে তুমি থাকো। তোমাকে ছাড়া এই পৃথিবীটা আমার কাছে স্রেফ একটা শ্মশান, যেখানে আমি জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াই, জীবন্ত লাশ।